খোলাটা হচ্ছে নেগেটিভ আর ঠিক আছে, যেটা এটা হচ্ছে পজিটিভ। এখানে হচ্ছে এই পজিটিভ তারটা পজিটিভ সিগনালে, এখান থেকে এটা নেগেটিভটা গিয়ে পজিটিভে গেছে, আবার এখান থেকে এটা নেগেটিভ এটার পজিটিভে গেছে, আবার এখান থেকে এটা নেগেটিভটা গিয়ে এটার পজিটিভটাতে গেছে। এটার পজিটিভ থেকে এই ব্যাটারি থেকে এটা এই পাশে আসছে, এই পাশ থেকে আবার এখানে গেছে, এখান থেকে আবার নেগেটিভটা আউট হয়েছে।